হাতে এখন একটা স্যামসাং V75 ফোন আছে। ফোনটা ওয়ান হচ্ছে না। ফোনটা আমরা দেখবো সমস্যাটা কি। মিটার 4.4, লাইনটা উঠেছে। মিটারে আমাদের 8 পর্যন্ত উঠে ছাড়া দিচ্ছে, 8-এর উপরে উঠতেছে না। আমাদের ফোনটা বর্তমানে ডেড মোডে আছে, অন হচ্ছে না, দেখতেছেন আপনারা। 8 পর্যন্ত আছে, ছাড়ে দিচ্ছে, আবার 8 উঠতেছে। তো যাই হোক, কাস্টমার ফোনটা আমাদের কাছে এই অবস্থায় নিয়ে আসছে। আমরা এখন দেখবো ফোনটার সমস্যাটা কি। সাধারণত এটা আমাদের কাছে ফ্ল্যাশের সমস্যা বলে মনে হচ্ছে। ফোনটার Mtk আইসি এটা এখন পর্যন্ত খোলা হয়নি, নিউ ফোন। তো আমরা এখন দেখবো ফ্ল্যাশ করে, এসপি ফ্ল্যাশটা ওপেন করে ফাইলে যাব। সরি, ডিফেন্ডার আমার ওয়ান আছে। plus tools, process file, আপনারা দেখতে পাচ্ছেন Symphony V75 WS1 V23 এই ফাইলটা আমরা মারবো। ফাইল নিয়ে নিয়েছে, ফরম্যাট প্লাস ডাউনলোড দেবো, স্টার্ট। ফোনে ইউএসবি কেবল ঢুকাবো। দেখুন ইউএসবি কেবল পাইছে, ডাউনলোড দিয়ে ফাইল ফরম্যাট হলো, ফাইল নেওয়া শুরু হয়েছে। The Bluetooth, the radio motor, aux input motor. The Bluetooth, the radio motor, aux input motor. বন্ধুরা, যারা আমার এই চ্যানেল থেকে বা ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি আপনাদের কাছে আরও নতুন নতুন কোনো কাজ শেয়ার করতে পারি। আমাদের জিএসএম অনেক ফ্রেন্ডরাই আছে এই ধরনের প্রবলেমে ভোগে।
আপনারা ভিডিও থেকে একটু হলেও উপকৃত হলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আগ্রহী করবেন। দেখুন আমাদের ফ্লাশ হচ্ছে 41% হয়েছে, 42, 43, একটু সময় লাগবে। দেখি আমরা ফ্লাশ কমপ্লিট হওয়ার পর ফোনটা অন হয় কি না, না হলে তারপরে আমরা নেক্সটে হার্ডওয়্যারের কাজ করব। আমাদের সার্ভিসিং সেন্টার এক নজরে দেখে নেই। চলুন দেখি, দেখা যাক ক্লাস কমপ্লিট হয়েছে। চলুন এবার আমরা দেখি কোনটা অবস্থান আসলে কি হয়। এখানে ব্যাটারিটাকে রিমুভ করব, আবার লাগাবো, এবার অন করার চেষ্টা করে দেখি অন হচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, ফোনটা অন হয়ে গেছে। আসলে মূলত ফোনটার ফ্ল্যাশিংয়ের সমস্যা ছিল, সমাধান করলাম। তারপর আমি দেখাই ফোনটা কমপ্লিটলি অন হয় কিনা, না হ্যাঙ্গিং প্রবলেম হয়। আবার চার্জ কম থাকার কারণে চার্জিং ফিল দেখে নিলাম। দেখি ফোনটা হ্যাঙ্গিং প্রবলেম হয় কিনা, না ক্লিয়ারলি অন হয়। চলুন দেখা যাক, একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, আমাদের ফোনটা অন হয়ে গেছে। ফাইনাল স্টেপ, স্টার্ট বাটন স্কিপ, নেক্সট করলাম, স্কিপ, নেক্সট নেক্সট নেক্সট। প্যাটার্ন দেওয়ার জন্য বলতেছে আমাদেরকে, স্কিপ করার কোনো সিস্টেম নেই, তার জন্য একটু নর্মাল প্যাটার্ন দিয়ে দিই। কনফার্ম, নেক্সট নেক্সট, গেট ইট, গট ইট। দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের ফোনটা অন হয়ে গেল। আপনাদের সামনে যদি এই ধরনের কোনো সমস্যা আসে থাকে, তাহলে আপনারা প্রথমত ফ্ল্যাশ করবেন ফোনটাকে, তার পরবর্তীতে না হইলে তার পরবর্তীতে হার্ডওয়্যারের কাজ করবেন। আমাদের অনেক জিএসএম ফ্রেন্ড আছে এরকম 8 পর্যন্ত চেঞ্জ থাকলে তারপরে ফ্ল্যাশ না করে অনেক সময় সিপুতে বা পাওয়ার আইসিতে
হ্যাঁ বা এমএমসিতে হিট দেয়, সেক্ষেত্রে ফোনগুলো ডেট হয়ে যায়। আপনারা প্রধানত এ ধরনের সমস্যা হলে আগে ফ্লাশ করে দেখবেন। দেখুন V75WH1, হ্যাঁ ভি আপনার 23, এই ফাইলটি আমরা মারছি, এটাই সিস্টেমে নিয়ে নিছে অ্যান্ড্রয়েড ভার্সন 6। হ্যাঁ দ্যাটস বিদায় জানাই। আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।